এই বৃষ্টি পড়ছে আর বৃষ্টির মধ্যে আমি আর ডিঙ্কাকে এক্ষুনি বলছি সকলকে, ডিঙ্কা ডিঙ্কা কাম কাম ডিঙ্কু Tinka is a very good boy. Tinka is a very good boy. Initially he was showing lots of hyperness, but then when I kept him for a day, look at him. He's such a cutie. Tinka! Tinka! Come! Tinka, come! Come! Tinka, come! এসো Tinka, it's raining. Tinku, it's raining. Tinku, it's raining. Tinku, it's raining. Enjoy the rain, Tinku. প্রথমে তো ভেবেছিলাম লাইনও থাকবে কিনা ক্রেশে, তুমি কালকে আমার উপরে ঝাঁপাচ্ছে, আজকে দেখো না জল নষ্ট করবে না, ব্যাড হ্যাবিট। কেন তুমি জলটা পা দিয়ে ফেলছো? কাম অন। হ্যাঁ গুড বয় একটু আদর খাও তো, গুড বয় একটু আদর খাও তো, এই তো গুড বয় হয়েছে। গুড বয় হয়ে একটু আদর খেতে হয়, গুড বয় হয়ে খুব আদরটা খেতে হয়, মাম্মার কাছে আদরটা খেতে হয়। এখন তো আমি তোমার মাম্মা। আবার না, তুমি জল নষ্ট করবে না কিন্তু, আমি কিন্তু যেন না দেখি তুমি জল নষ্ট করছো। ফিল্টার ওয়াটার আছে বাবু, হ্যাঁ ফিল্টার ওয়াটার তুমি নষ্ট করবে না। নো, জলটা খাবার জিনিস, হ্যাঁ খাও। আমি কিন্তু আই হ্যাভ অ্যান আই অন ইউ টিঙ্কু, জলটা খাও। ইয়েস, খুব মিষ্টি বাচ্চা। ওর ভালোবাসায় পড়ে গেছি আমি ডিঙ্কার প্রেমে পড়ে গেছি।